মা, আজ এই চুপচাপ মুহূর্তে তোমার কথা খুব মনে পড়ছে। মনে হচ্ছে চারপাশে কত কথা, কত ঘটনা, কত টানাপোড়েন, সব কিছুর মাঝে শুধু তুমিই আছো, যাকে কিছু বললে কোনো বিচার হয় না, কোনো দ্বন্দ্ব হয় না, শুধু একরাশ নীরব আশীর্বাদ পড়ে মনটায়। মা, আমি অনেক কিছুই বুঝতে শিখেছি এই যাত্রাপথে। কে পাশে থাকে, কে মুখ ফিরিয়ে নেয়, কে ভালোবেসেও ক্ষত করে দেয়, আবার কে চুপচাপ আশ্রয় হয়ে দাঁড়ায়। কিন্তু সব কিছুর ঊর্ধ্বে দাঁড়িয়ে আমি শুধু একটা কথাই অনুভব করি, তুমি ছাড়া কেউ সত্যি নিঃস্বার্থ নয়। তুমি তো কোনো দিন কাউকে প্রশ্ন করনি, শর্ত রাখনি, কোনো প্রতিদানও চাওনি। তোমার জীবনের প্রতিটি দিন, প্রতিটি সম্পর্ক শুধু স্নেহ, সহানুভূতি আর ক্ষমায় ভরা। আমি সেই শিক্ষা নিতে চাই মা। আমি চাই আমিও যেন পারি কাউকে ভালোবেসে কিছু না চেয়ে দিতে, কিছু না বলেই মুছে দিতে, আর নিজের কষ্টগুলো তোমার পায়ের কাছে রেখে আবার নিঃশব্দে হাঁটতে পারি। জানো মা, আমি অনেক সময় দুর্বল হয়ে পড়ি, ভিতরে ভিতরে ক্লান্তি জমে যায়। কেউ কিছু বোঝে না, হাসি মুখের আড়ালে লুকিয়ে থাকে একরাশ ক্লান্তি, একরাশ প্রশ্ন। তখন তোমার মুখটা মনে পড়ে, মনে হয় তুমি আছো তো পাশে। আমার হাতটা ধরে বলো, ভয় পাস না, আমি তো আছি। মা, আমি আর কিছু চাই না, শুধু চাই যেন তোমার মতো হৃদয় পাই, যেন ভেঙে না পড়ি, কাঁদলেও যেন চোখের জলে আলো থাকে, যেন আমার মধ্যেও একটুখানি তোমার মতো প্রশান্তি বাসা বাঁধে। সবাই যখন কিছু না কিছু ছিনিয়ে নিতে চায়, আমি তখন তোমার মতো দিতে শিখি। সবাই যখন আওয়াজ তোলে, আমি যেন তোমার মতো নীরব থেকে সত্যি শুনতে শিখি। সবাই যখন ঘৃণা করে, আমি যেন ভালোবাসি তোমার মতো করেই। তোমার সন্তানের মতো হতে চাই মা, তোমার সন্তানের মতো হতে চাই মা। তোমার ছায়ায় থেকে জীবনটা ধীরে ধীরে আলোর দিকে হাঁটতে চাই। ভালো থেকো মা, আমাদের মাথার ওপর আশীর্বাদের ছায়া রেখো। আমাদের জীবন যেন হয়ে ওঠে এক টুকরো তোমার কোমলতা, সহানুভূতি আর ত্যাগের প্রতিফলন।